ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে বহুত ইম্পর্টেন্ট একটি প্রোগ্রামিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ সুমন পাটোয়ারি, সুইং মেশিন ডক্টর এবং সুইং মেশিন রিপেয়ার ইউটিউব চ্যানেল। তো ডিয়ার অডিয়েন্স, আজকে আমি ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটি হলো আমাদের এই জ্যাক A2s এই মডেলের সিঙ্গেল নেটের লক স্টিচ সুইং মেশিনের যে মেশিনের মধ্যে যে সুতাগুলি থাকে, এই মেশিনগুলো অনেক আমাদের অডিয়েন্সদের মধ্যে অনেকে আছে যারা টেলার্সে ইউজ করে। তো তাদের মধ্যে অনেকে কমেন্ট করেছেন যে এই মেশিনের প্রথম মাথায় সুতা থেকে যায়, অটো মেশিনে তো সুতা থাকার কথা না। তাহলে সেই ক্ষেত্রে এই সুতাগুলো কীভাবে সরানো যায় বা রিমুভ করানো যায় সেটাই আজকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই মেশিন আমরা যখন সুইং করি তখন সেই ক্ষেত্রে আমাদের এই মেশিনে সুতা থেকে যাচ্ছে। দেখুন, প্রত্যেকটা শিলের মাথায় কিন্তু সুতা থাকতেছে। তো এই সুতাগুলো কেন থাকে এবং এটা কিভাবে সরানো যায় সেটি দেখাবো। তো এই বিশেষ করে এই ভিডিওটি টেলার্সে যারা আছে তাদের জন্য, কারণ অনেকে আছে যে এই সুইং মেশিনটা টেলার্সে ব্যবহার করে তাদের জন্য। তো তারা যদি এই সমস্যা হয় এমন যে আপনাদের সুইংয়ের মাথায় বা শিলের মাথায় যদি এরকম সুতা থেকে যায়, তাহলে সেটাকে আপনারা কিভাবে মানে একদম উইদাউট সুতা যেটাকে বলে সেটা আপনারা করতে পারবেন। তো এই থ্রেডগুলো আমরা একদম রিমুভ করে দিব। সেটার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, শুরুতে আমাদেরকে আগে দেখতে হবে আমাদের এই মেশিনের নিপারটি ঠিক আছে কিনা, বা আমাদের এই মেশিনের যে সুতাগুলি আছে এই সুতাগুলি এভাবে এসে এখানে টেকআপ লিভারের সাথে লাগানো থাকে কিনা। লাগানো থেকে এখানে যে নিপারটি দেখতে পাচ্ছেন, এই নিপারের মাঝখানে যদি সুতাটি থাকে এবং কি নিপারটি যদি কাজ করে তাহলে সেই সুতাটি থাকবে না। আর যদি এই সুতাটি অনেক সময় অপারেটররা কী করে, এই সুতাটি বাইর করে দেয়, ভিতরের অংশ থেকে যায় বা বাইরের অংশে চলে যায়, তাহলে সেক্ষেত্রে সুতাটি থেকে যাবে। তো আমরা এখন দেখব যে এই মেশিনের নিপারটি কাজ করে কিনা। আমরা এই সুতাটি ফিটের নিচে রাখলাম, রেখে আমরা যদি সুইং করি এই নিপারটির দিকে একটু লক্ষ্য করুন। নিপারটি কিন্তু কাজ করতেছে না। তো নিপারটি কাজ না করার কারণে কিন্তু আমাদের সুতাটি থেকে যাচ্ছে। তা আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে নিপারটি চালু করতে হবে। নিপারটি চালু করার জন্য যে এখানে নিপারের মতো একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, যে এখানে এই চিহ্নটিকে আমাদেরকে অন করতে হবে, এই লাইটটিকে আমাদেরকে জ্বালিয়ে দিতে হবে। তা আমরা এটাকে চাপ দিয়ে ধরে রাখলে এটা লাইটটি জ্বলে উঠবে, আমাদের এই জিনিসটা কাজ করবে। এখন যদি আমরা এই সুতাটি যদি ফিটের নিচেও থাকে, আমাদের এই সুতাটি যদি ফিটের নিচেও থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের সুতাটি কিন্তু বোর্ডের নিচের অংশে চলে যাবে, এখানে সুতাটি থাকবে না। আমি একটু ফ্রেশ জায়গায় আপনাদেরকে সুইং করে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমাদের এই সুতাটি কিন্তু প্রেসার ফিটের নিচে আছে। এই প্রেসার ফিটের নিচে থাকুক আর যেখানে থাকুক, সুতাটি কিন্তু চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেভাবে সুইং করি না কেন, বা এই সুতাটি যদি আমরা ভিতরেও দিয়ে দিই, তাও সেক্ষেত্রে আমাদের এই নিপারটি কাজ করতেছে। দেখুন, এই নিপারটি কিন্তু হালকা বাড়ি মারতেছে, বাড়ি মেরে সুতাটা ভিতর দিকে নিয়ে যাচ্ছে। তো ডিয়ার অডিয়েন্স, এই ছিল আজকের মতো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন এবং আপনাদের যে কোনো মতামত আমার এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো আজকে পর্যন্তই, দেখা করব পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।